নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি বানাবো ভেজ কারি। এটা বানাতে আমার কি লাগবে। পটল, কাঁকরোল, আলু আমি এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সয়াবিন, তেজপাতা, গরম মশলা, পাঁচফোড়ন, দারচিনি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা চেরা, হলুদ, লবণ, চিনি, আদা বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। কড়াইয়ে আমি তেল দিয়েছি। এবার সয়াবিনগুলোকে আমি ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দেব। সয়াবিনটা আমার ভাজা হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আবার কড়াইয়ে তেল দেব, ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা আমার ভাজা হয়েছে। এবার পেঁয়াজ, লঙ্কা ও রসুন দিয়ে দেব। পেঁয়াজ, লঙ্কা, রসুনকে আমি লালচে করে ভেজে নেব। আমার এটা লালচে করে ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। লবণ হলুদ দেব। সবজিটা আমি ভেজে নেব 5 মিনিট। পাঁচ মিনিট পর আসলাম। সবজিটা আমার ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি সব মশলা দিয়ে দেব। সামান্য জল দেব। এবার এটাকে ভেজে নেব 2 মিনিট। দু মিনিট পর আসলাম। মশলাটা আমার ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। সয়াবিনের মধ্যে আমার মশলাটা লেগে গেছে। এবার এর মধ্যে আমি জল দিব। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকা খুলে নেব। দেখুন আমার ভেজ কারি রেডি। এবার আমি গ্যাস অফ করে দেব। এখন এর মধ্যে দেব গরম মশলা। গরম মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। আপনারা এটা গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন।